হ্যালো গাইজ, আপনাদের সামনে আজকে নিয়ে আসছি ইমোতে কীভাবে রিংটোন সেট করতে হয় এবং কি রিংটোন কীভাবে এপাশ ওপাশ দুই পাশেই দেখা যায় গিয়ে আমি একটা গান সেট করলাম ইমোর কেউ কল দিল আমাকে, সেক্ষেত্রে যে গানটা বাজবে এবং আমি কল দিলাম সেক্ষেত্রে আমার এখানে আর অন্যরকমভাবে গান বাজবে। কলার টোন কীভাবে সেট করতে হয় আমি সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। এই জন্য আমি প্রথমে চলে যাচ্ছি ইমোতে যাওয়ার পরে ইমো হচ্ছে গিয়ে এখানে এই যে প্লাস চিহ্ন একটা আছে নিচে আমি আবারও দেখাচ্ছি, নিচে একটা প্লাস চিহ্নতে ক্লিক করলে হচ্ছে গিয়ে মোর অপশন আসবে, মোরের মধ্যে ক্লিক করব। মোরে ক্লিক করার পরে আমরা হচ্ছে গিয়ে সেটিংয়ে যাওয়ার পরে নোটিফিকেশনের পরে হচ্ছে কি এখানে কলস মানে একটা অপশন আছে 3 নম্বরে, ভাইব্রেট রিংটোন, কলার টোন এই একটা অপশন আছে। আমরা 3 নম্বর অপশনটা ক্লিক করব। 3 নম্বর অপশনে ক্লিক করার পর হচ্ছে কি প্রথমে হচ্ছে কি ভাইব্রেট, তারপর হচ্ছে কি রিংটোন, তারপর হচ্ছে কলার টোন। সবাই পৃথকভাবে বলতে গেলে ভাইব্রেটের সেটা দেখতে পাচ্ছেন আমার সেটা সেট করা আছে। কল আসলে ভাইব্রেট হবে, প্লাস হচ্ছে রিংটোনও বাজবে। এটা হচ্ছে ভাইব্রেটের অপশন। আর হচ্ছে রিংটোনটা সেট করতে গেলে আপনার এখানে কি কল আসলে কোন টোনটা বাজবে সেটা হচ্ছে গিয়ে যে আমার এখানে অলরেডি এই টোনটা সেট করা আছে। এই যে আপনাকে দেখাচ্ছি, এখানে অলরেডি সেট করা আছে আমার এখানে। এই যে রিল্যাক্সের যে টোনটা এটা সেট করা আছে, এই টোনটা। আপনারা চাইলে অন্য কোনটাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। পরে হচ্ছে গিয়ে এখানে আপনি চাইলে আবার ইউজ ভিডিও সাউন্ড, সেক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে এখানে চাপ দিলেই এখানে ক্লিক করলে আপনার মোবাইলে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনার মোবাইলে আপনার ইচ্ছা মতো ভিডিও টোনটা সেট করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ওই রেসপন্স দেবে। তারপর হচ্ছে কি আমি দেখাবো, আমি আবার ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে এখানে কলার টিউন লেখা আছে। কলার টিউনটা হচ্ছে কি এখানে চাপ দিলে হচ্ছে গিয়ে আপনি এখানে আমার এখানে যে সাউন্ডটা বাজতেছে সেটা আমার সেট করা আছে। আপনারা চাইলে এখানে ইচ্ছা মতো দেশি বিদেশি অনেকভাবে হচ্ছে গিয়ে অনেকগুলাই আছে, আপনারা আপনাদের মতো দিতে পারবেন। এই যেমন দিলাম, দেওয়ার পর হচ্ছে এখানে দিলাম। এরপর হচ্ছে কি আমি এই যে আমার এখানে 6 ডে লেটার, আমার হচ্ছে কি 6 দিন পরে আমাকে আবার অ্যাপ্লাই করতে বলছে। আমি আজকে করছি তো, তাই হচ্ছে কি আমাকে আর অপশন দিচ্ছে না। এই জন্য হচ্ছে কি আমার 6 দিন পরে আমাকে অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে প্রথমবার দিলেই আপনারা পারমিশন দিলেই চেক হয়ে যাবে। এইটাই ঠিক আছে।